2 দিন ধরে আবহাওয়ার অবস্থা একটু টাইরে নেড়ে চলতেছে। টাইরে নেড়ে বলতে দুপুরবেলা প্রচুর মেঘ করে একবারে কালো হয়ে, আকাশ কালো হয়ে বৃষ্টি নামছে। এখন দেখেন কি অবস্থা, কি সুন্দর ঝকঝকে চকচকে আকাশ। কে বলবে যে 2টা ঘন্টা আগে বৃষ্টির জন্য দাঁড়ানো যায়নি। কি নতুন অফিস টাইমের কারণে মানুষ এখনো অভ্যস্ত হয়ে উঠতে পারে নাই। আসার সময় দেখলাম মোটামুটি অনেক জ্যাম, এইদিকে অনেক জ্যাম, এইদিকে দেখতেছি অনেক জ্যাম। এখন তো আমরা আবার রমজান মাসে প্রবেশ করছি। এখন 8টা থেকে 3টা পর্যন্ত অফিস চলছে গাড়ি সিসিমপুরে। আমাদের গাড়ি সিসিমপুরের দিকেই যাচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল নুমার্স গো। কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো। আজকে বেরিয়েছি অ্যাকচুয়ালি আপনাদের সাথে ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলার জন্য। এই যে এতক্ষণ আগে যা বললাম এগুলো হলো সব ফাও কথা। ওরে ক্যামেরা কি ঠিক আছে কিনা, এতক্ষণ যেগুলো বললাম এগুলো সব ফাও কথা। চলছে গাড়ি সিসিমপুরে, এগুলো সব বুকিস কথা। এই যে অপোজিট সাইডে রোড আসলে আমার যে কি পরিমাণ কষ্ট হয় মানে বলার বাইরে। আমি এই যে কতক্ষণ এমনি ধরে বাইক চালাইছি, রাজীব তো বাইচে গেছে। রাজীবের শার্ক হেলমেটের ভিতরে আবার ওই যে কি যেন বলে, ভিতরে ছোট্ট একটা ঢাকনা আছে, সানভাইজার আছে। আমার তো সেগুলা নাই, আমার হেলমেটে সানভাইজার নাই। আমি প্রচুর পরিমাণ দুঃখিত এই জন্য। তো যেটা নিয়ে অ্যাকচুয়ালি কথা বলতে আজকের এই ব্লগ, সেটা নিয়ে কথা বলি। শুধু আদা এরা পেঁচাল বৃদ্ধি করে লাভ নাই। আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হইলো কিভাবে আপনার বাইকে তেল আপনি কম খরচ করতে পারবেন, কিভাবে আপনার বাইক তেলের ঘ্রাণে চলবে, তেল খাবে না। আচ্ছা, এটা একটা ফাও কথা। তেলের ঘ্রাণে অনেকে কয় না যে আমার বাইক তেলের ঘ্রাণেই চলে, তেল লাগে না। এটা বোকাস্টিং কথা ভাই, সবাই ফান করে। তেলের ঘ্রাণে যদি চলতো, যদিও একটা পসিবিলিটি আছে, বিকজ অফ অকটেন হলো উদ্দেয় পদার্থ। অকটেন যখন আমরা নেই তখন দেখবেন কড়া একটা ঘ্রাণ বেরোয়। ওই যে ঘ্রাণটা আমার কাছে খুব ভালো লাগে। আগস্টের 5 তারিখ মধ্যরাত থেকে মানে 6 তারিখ থেকেই তেলের দাম বাংলাদেশে বেড়ে গেছে। এটা সবাই জানেন, এটা নতুন করে কোনো কিছু বলার নেই, এটা পুরান খবর। কেরোসিন, পেট্রোল, ডিজেল, অকটেন, জেট ফুয়েলের দাম বাড়ছে কিনা আমি জানি না। জেট ফুয়েলের দাম বাড়লেও বাড়তে পারে, আমি শুনি নেই। আমার শোনাতে যেটা দরকার ছিল অকটেন, আমি সেটাই শুনছি। মোটামুটি সব ধরনের জ্বালানি তেলের দাম বাড়ছে। তো এখন যে জিনিসটা হয়েছে সেটা হইলো কি, মোটামুটি হাহাকার পড়ে গেছে। হাহাকার পড়াটাই স্বাভাবিক। 90 টাকার তেল যখন 135 টাকা দিয়ে কেনা লাগে, মানে এটা অ্যাকচুয়ালি মানে খুবই কষ্টদায়ক হয়ে যায়। সবার জন্যই একটা কষ্টদায়ক বিষয়। আগে যেখানে 1000 টাকার ফুয়েল বললেই সবার টাঙ্কি মোটামুটি, অনেকের তো 1000 টাকার তেল লাগতো না। যেমন আমার এক্স মোশনে 1000 টাকার তেল আমি জীবনে ভরি নাই, লাগে নাই। 8.5 লিটারের টাঙ্কি 1000 টাকার তেল লাগে না। সো সেখানে এখন 1000 টাকার তেল লাগতেছে, বেশি লাগতেছে। সো এটা একটা প্যারাদায়ক বিষয়, প্যারা না, এটা একটা খুবই দুঃখের একটা বিষয়, এটা কষ্টের একটা বিষয়। এটা আসলে ভাষায় বর্ণনা করা যাবে না। ইন্টারন্যাশনাল মার্কেটে যখন তেলের দাম কমতেছে কন্টিনিউসলি, আমাদের দেশে বাড়াইতেছে। এখন যাই হোক, এটা সরকারের উচ্চ পর্যায়ে নীতি নির্ধারকরা এই জিনিসটা করছে। সো এখানে এটা নিয়ে বলার কোনো কিছু নাই। আমরা যেটা করতে পারি সেটা হইলো কি, যে আমরা কিভাবে আমাদের বাইকে ফুয়েল কমানো যায়, মানে ফুয়েল কনজামশন কমানো যায়। আমি মাঝে মাঝে ইংলিশ ওয়ার্ড ভুলা যাই, কনফিউজড হয়ে যাই, কি বলবো একটার পর আরেকটা সেটাই ভুলা যায়। মনে হইতেছে হায় কি কইতাছি আজ এরা। আসুন আমাদের প্রচারকারী লক্ষ্য করে দেখুন আমাদের পণ্যটি। হেলমেট ক্লিনার, চেন লুপ কিনবা না তো? তুমি এই মাত্র কইতাছো খালি হেলমেট কিনার, আবার কইতাছো চেন লুপ। তোমার এই জিনিসটা যে কি পরিমাণ উপকার করে রে ভাই। আমি আজকে আওয়ার সময় চয়ে কিচ্ছু দেই না চয়ে ভাই। হেলমেট ক্লিনার আছে না, এগুলা কি যে ফোমের মতো? এটা কি গ্ল্যাডিয়েটর? এত বড় নিয়ে লাভ আছে না? 900 টাকা না, এটা কত ভাই? কোনটার কত দাম? 300 টাকা আর ওটা 250 টাকা। ফ্লেমিঙ্গোর একটা আছে না? এটাই সেম ফ্লেমিঙ্গো। এটা আবার গাড়ির সিট লাগানো, গাড়ির সিট পরিষ্কার করে, এটা হেলমেট প্যাডিং পরিষ্কার হইব তো।
এটাতে কি করবো? এটাতে ইয়া করে ও ফটোটা পিকচার না কেমন কাজে ডল খালি শরীরের মাইরা কম মেসেজ কর কি নিবে এটা 300 টাকা অনেকটি আছে হেলমেট নষ্ট হয়ে যাবে এটা শেষ হইব না আর সজল নিয়েছিল ওই যে ওইটা ওই যে মতুলের এটা দেখছো এই যে পাশে স্প্রেটা দেখছো সজল নিয়েছিল ওইটা ওটা খালি গ্রান হয় ক্লিন হয় না গ্রান হয় দিলে একটা ফ্রেশ ফ্রেশ একটা গ্রান বেরোয় তুমি আজকে মারার পর কালকে আমারে দিও আমি মেরে দিও কি অবস্থা এত সুন্দর একটা জিনিস নিলা ধরো রাজীব বলছে ওর হেলমেট ক্লিনার আমারে দিবে না বলছে ভাইয়া আপনি নিজে একটা কিনা নেন আমি জিনিসটায় খুবই দুঃখ পাইছি এবং কষ্ট দুইটাই একসাথে পাইছি আচ্ছা যাই হোক আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো মানে আজকের টপিকস সেটা নিয়ে আজকে কথা বলতে থাকি কারণ অন্ধকার অলরেডি হয়ে যেতেছে একটু পরে আমিও কিছু দেখবো না আপনারাও কিছু দেখতে পাবেন না ক্যামেরা সো আদেরা পেঁচাল আজকের মতো অফ ঘটনা হয়েছে তেলের দাম বাড়ছে এইটা নিয়ে তো বললাম প্রথমে এটা নতুন খবর না এটা পুরান খবর এখন নতুন খবর যেটা সেটা হলো তেলের দাম বাড়ার পরেও কিভাবে আপনি আপনার বাইকের মাইলেজ বাড়াতে পারেন বা যদি বলি যে কারো যদি মাইলেজ ড্রপ করে দেখা গেছে অনেক বাইকে প্রথমের দিকে 40-45 মাইলেজ পাইলো শেষের দিকে এসে মাইলেজটা আস্তে করে ড্রপ করে সো আজকে আমি এটা নিয়ে কথা বলবো যে কিভাবে আপনি মাইলেজটা আবার সাবেক অবস্থায় ফেরত নিয়ে আসতে পারবেন বা মাইলেজটা যেভাবে হোক বাড়াইতে পারবেন আচ্ছা মাইলেজ বাড়ানোর জন্য অ্যাকচুয়ালি কোনো জাদু মন্ত্রের প্রয়োজন হয় না আপনি যদি চান তাহলে কয়েকটা জিনিস যদি একটু দেখভাল করেন তাহলেই আপনি আপনার মাইলেজ আবার সাবেক পর্যায়ে নিয়ে আসতে পারেন ছোট্টখাট্ট কয়েকটা জিনিসের দিকে যদি আপনি একটু নজর দেন তাহলে মোটামুটি মাইলেজ আপনার বাড়বে যে অবস্থা দাঁড়াইছে অ্যাকচুয়ালি মাইলেজ যদি না বাড়ে একটু সমস্যা হয়ে যায় মাইলেজ না বাড়লে সমস্যা হয়ে যায় বিকজ অফ এখন যে তেলের দাম দেখা গেছে অনেক বাইকে 40-45 যারা পায় মাইলেজ তারা একটু হলেও সুখে আছে বাট যাদের এই 40-45 পাওয়া বাইক হঠাৎ করে যদি 30-35-এ নাইমা হাহাকার করতে থাকে তাহলে কিন্তু মানে এই জিনিসটা খুবই কষ্টদায়ক সো আজকে আমি আলোচনা করব যে কিভাবে আপনার বাইকের ফুয়েল কনজাম্পশন কমিয়ে মাইলেজটা বৃদ্ধি করা যায় প্রথম যে জিনিসটা সেটা হলো আরপিএম সম্পর্কে যারা বাইক চালান তাদের সবারই মোটামুটি ধারণা আছে তারপর আমি একটু বলি আরপিএম মিন্স আরপিএমের ফুল অর্থ আর কি রেভলিউশন পার মিনিট বাইকের মাইলেজ ড্রপ এবং মাইলেজ বাইরে যাওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো এই আরপিএম ঠিক আছে আপনার বাইকে মাইলেজও ঠিক থাকবে সব কিছু ঠিক থাকবে এই আরপিএমের উপরে অ্যাকচুয়ালি সব কিছু নির্ভর করে আপনি যদি আরপিএমটা ঠিকমতো মেনটেন করেন তাহলে আপনার বাইকের মাইলেজ ঠিকঠাক থাকবে কীভাবে আমি বলি একটু আমাদের বাইকে ইউজুয়ালি আরপিএম 12,000 13,000 11,000 10,000 পর্যন্ত রেড লাইন থাকে অনেকে যে কাজটা করে সেটা হলো বাইক ধুমসে আরপিএম বাড়ায় দিয়ে চালায় তো এতে যেটা হয় আরপিএম আপনি যতই বাড়ায় চালাবেন আর ততই কিন্তু আপনার ফুয়েল কনজাম্পশন বেড়ে যাবে ফুয়েল ইনটেকটা বেড়ে যাবে আরপিএম বাড়ানো মানে ফুয়েল ইনটেকটা বেড়ে যাওয়া আর ফুয়েল ইনটেক বাইরে যাওয়া মানে কি ফুয়েল ইনটেক বাইরে যাওয়া মানে আপনার তেল বেশি খাইতেছে এটা কি এমনি খাড়ায় রয়েছে কেরে ভাই সো আরপিএম বাইরে যাওয়া মানে আপনার ফুয়েল ইনটেকটা বাড়বে ফুয়েল কনজাম্পশন বাড়বে তার অর্থ হইল গিয়ে আপনার ফুয়েল বেশি করে খাবে সো যেটা করতে হবে সেটা হইল গিয়ে একটা ডিসেন্ট আরপিএমে সবসময় বাইক চালাতে হবে ডিসেন্ট আরপিএম বলতে আমি বুঝাইতেছি 4 থেকে 6,000 এই আরপিএমে যদি আপনি সবসময় বাইক চালান তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার বাইকের মাইলেজ অনেক বৃদ্ধি পাবে আমি অ্যাকচুয়ালি ঢাকার ভিতরে যদি চালাই যদি জ্যামের ভিতরে পড়ি তাহলে অ্যাকচুয়ালি ওই আরপিএমটা মেনটেন করা পসিবল হয় না বাট দেখা গেছে যে এরকম একটু ফাঁকা রোড পাইলে 4 থেকে 5 3 থেকে 6 এর ভিতরে সবসময় আরপিএমটা মেনটেন করার চেষ্টা করি এতে যেটা হয় সেটা হলো আমার বাইকের মাইলেজ হু করে বেড়ে যায় যেমন আমি যদি এই রেঞ্জে সবসময় চালাইতে থাকি তাহলে দেখা যাবে আমার মাইলেজ 40-42 সিটিতেই আমি পাবো তারপর এরকম আরপিএম মেনটেন করে আমি যদি হাইওয়েতে চালাই তাহলে সেই মাইলেজটা যা দাঁড়ায় 46-47-48 লাস্ট টাইম নরসিংদী গেছিলাম সেখানে আমি 48 করে মাইলেজ পাইছি আরপিএম মেনটেন করাটা অনেক বড় একটা বিষয় বাইকের ফুয়েল কনজাম্পশন মাইলেজের সবচেয়ে বড় যে ভূমিকা রাখে সেটা হলো আরপিএম আপনি যদি সবসময় একটা আইডিয়াল আরপিএমে বাইক চালান গিয়ার হাই রেখে আরপিএমটা কমায় যদি সুন্দর করে বাইকটা চালান হ্যাচকা টান না দেন তাহলে আশা করা যায় আপনার বাইকের মাইলেজ অনেক ভালো হবে দ্বিতীয় যে জিনিসটা সেটা হইলো টায়ার প্রেশার মাইলেজের পিছনে টায়ার প্রেশার খুব বিশাল একটা ভূমিকা রাখে কিসের জন্য বাইকে যদি আপনি টায়ার প্রেশার মানে হাওয়া সহজ বাংলায় যদি বলি হাওয়া যদি বেশি করে রাখেন হাওয়া বেশি করে রাখলে একটা সুবিধা হইলো মাইলেজ খুব ভালো পাওয়া যায় কিন্তু এটার একটা সমস্যা আছে
সমস্যাটা হইলো আপনি যখন হাওয়া বেশি করে রাখবেন তখন কিন্তু আপনার বাইকে গ্রিপ কিন্তু খুবই কমে যাবে। গ্রিপ কমে যাবে বলতে আপনার যে ব্রেকিংয়ের যে গ্রিপটা সেটা কিন্তু থাকবে না। টায়ারে হাওয়া যদি বেশি থাকে, যেটা ইউজুয়াল থাকে মানে ইউজুয়াল রাখতে হয়, সেটা থেকে যদি বেশি থাকে আপনি মাইলেজ ভালো পাবেন, বাট সমস্যাটা হবে আপনি গ্রিপ পাবেন না, আপনি ব্রেকিংয়ে মানে খুবই প্যারায় পড়বেন, ব্রেকিং আপনার ভালো হবে না, কনফিডেন্স পাবেন না, বহু ধরনের সমস্যা ফেস করবেন। আবার যদি হাওয়া কমায় রাখেন মানে নির্ধারিত যেই টায়ার প্রেশারটা থাকে সেটা থেকে যদি কমায় রাখেন তাহলে যে সমস্যাটা হবে তখন বাইক ভাগবে না, কিন্তু গ্রিপ ভালো পাবেন, ব্রেকিং ভালো পাবেন, কিন্তু মাইলেজ সিরিয়াসভাবে ড্রপ করবে। টায়ার প্রেশার অ্যাকচুয়ালি যেইটা ম্যানুয়ালে দেওয়া থাকে, ম্যানুয়াল বলতে বাইকে যেটা স্ট্যান্ডার্ড ম্যানুয়াল থাকে, প্রত্যেকটা বাইকেরই টায়ার প্রেশার সম্পর্কে একটা ম্যানুয়াল থাকে। এই বাইকে সামনের চাকায় এতটুকু টায়ার প্রেশার রাখা লাগে, পিছনেরটা এতটুকু। সো এইটা যদি আপনি মেনটেন করেন, যে টায়ার প্রেশারটা থাকে, যেমন আমারটা আইডেল টায়ার প্রেশার সামনের চাকায় 35, পিছনেরটা 55 PSI, আমি মানটা বলে দিই, এটা বলে PSI। আপনি যদি টায়ারে যদি ঠিকমতো PSI রাখেন মানে টায়ার প্রেশারটা যদি ঠিকঠাক রাখেন, যেটা আইডিয়াল থাকে, যেটা ম্যানুয়ালে থাকে, বাইকের ম্যানুয়ালে থাকে, প্লাস অনেক ক্ষেত্রে এই যে পিছনের সুইং আর্মের ভিতরে স্টিকার করা লেখা থাকে যে সামনের চাকায় কতটুকু রাখা লাগবে, পিছনের চাকায় কতটুকু রাখা লাগবে, আবার কিছু বাইকের সামনেই থাকে। তো যেটা অ্যাকচুয়ালি স্ট্যান্ডার্ড থাকে যে বাইকের জন্য, আপনি যদি সেটা মেনটেন করেন তাহলে যেটা হবে সেটা হলো আপনি ব্রেকিংও যেমন একটা কনফিডেন্স পাবেন, প্লাস খুব ভালো একটা মাইলেজ পাবেন। আচ্ছা, এরপর যে জিনিসটা সেটা হইলো আমাদের বাইকে বেশ কয়েকটা ফিল্টার আছে। বলতে প্রথমত থাকে এয়ার ফিল্টার, এটা কমন, সব বাইকে এয়ার ফিল্টার থাকে। দ্বিতীয় যে জিনিসটা সেটা হইলো অনেক বাইকে ইঞ্জিন অয়েলের ওইখানে একটা ফিল্টার থাকে, ইঞ্জিন অয়েল ফিল্টার থাকে। আমার হোন্ডায় নেই, হোন্ডা বাইকে অ্যাকচুয়ালি ইঞ্জিন অয়েলের যে ফিল্টার থাকে, অয়েল ফিল্টার, সেটা থাকে না। তারপর যে জিনিসটা হলো যে ভিতরে যে ট্যাঙ্কির ভিতরে যে ফুয়েল পাম্পের যে ফিল্টার থাকে সেটা। তো এই জিনিসগুলো দেখা গেছে, এই জিনিসগুলো যদি ময়লা হয় তাহলেও কিন্তু মাইলেজ ড্রপ করে, সেক্ষেত্রেও মাইলেজ ড্রপ করে। সবসময় চেষ্টা করবেন এই জিনিসগুলো একটু চেক দেওয়ার জন্য। এই জিনিসটা চেক দেওয়ার জন্য বলতে ছোট্ট একটা ঘটনা বলি তাহলে জিনিসটা বুঝতে পারবেন। ঘটনা হলো আমি আমার বাইক চলতেছে যে 19,500 সামথিং, তো এর ভিতরে আমি কখনো যে ফুয়েল পাম্পের ভিতরে যে একটা ফিল্টার থাকে, ছোট্ট একটা ফিল্টার থাকে, সেটা আমি অ্যাকচুয়ালি চেঞ্জ তো দূরে থাক কোনোদিন চেক পর্যন্ত করি না যে এটার ভিতরে ময়লা আছে কি নাই। তো হঠাৎ করে আমার বাইকে একটা সময় ভয়াবহভাবে মাইলেজ ড্রপ করছিল, 30, 32, 35 করে পাইতেছিলাম। তো সার্ভিস সেন্টারে গেলাম, দেখাইলাম, পরে ওরা খুইলা বললো যে ভাই আপনার যে ফুয়েল পাম্পটা আছে যেটা একটা ফিল্টার আছে, এই ফিল্টারটাকে আপনি জীবনও ওয়াশ করেন নাই বা ক্লিন করেন নাই বা কোনো কিছু করেন নাই, চেঞ্জ করেন নাই? আমি বললাম না ভাই, এগুলা জীবনও হয় নাই। তো পরে ওই যে ফিল্টারটা সেটা চেঞ্জ করার পর আমার যে মাইলেজ সেটা আবার সাবেক, এখন আমি 40-42 করে মাইলেজ পাইতেছি। সো এইটা একটা খুবই ইম্পর্টেন্ট বিষয় যে ফিল্টারগুলো আছে। এয়ার ফিল্টারের ক্ষেত্রেও সেম ঘটনা, বিকজ অফ এয়ার ফিল্টারটা দিয়ে ইঞ্জিনে বাতাস ঢোকে, ওইটায় যদি ঠিকমতো ফ্রি ফ্লো না থাকে, ভিতরে যদি ঠিকমতো বাতাস না ঢোকে, তাহলে কি হয় ইঞ্জিনের দহন ক্ষমতাটা কমে মা যায়, যে ক্লিয়ার যে অক্সিজেনটা পাওয়ার কথা, যে বাতাসটা পাওয়ার কথা, ওই জিনিসটা হয় না। তো তখন দেখা যায় যে উল্টাপাল্টা করে মানে ফুয়েল খাওয়া শুরু করে। সো এই যে ফিল্টারগুলো আছে এইগুলা একটু খেয়াল করে যদি দরকার হয় পরিষ্কার করে, অনেকে দেখা যায় যে এয়ার ফিল্টারগুলো লাগায়, এয়ার ফিল্টারগুলো মানে লাইফ টাইম এয়ার ফিল্টার আছে, ওই হারিকেনের আছে, KNN-এর আছে, তো বহুত কোম্পানির লাইফ টাইম এয়ার ফিল্টার আছে, অনেকে এগুলো লাগায়, এগুলো জাস্ট খালি ওয়াশ করলে হয়। সো যদি এরকম লাগানো থাকে তাহলে ওইগুলো একটু চেক করে ওয়াশ করেন, পরিষ্কার করেন। আর যদি ওয়ান টাইমগুলো হয় তাহলে টাইমলি চেঞ্জ করেন, তাহলে এই সমস্যাগুলো হয় না, মাইলেজ কিছুটা হইলেও বাড়ে। আরেকটা বিষয় হইলো কি FI বাইকগুলো, যেগুলো ফুয়েল ইনজেক্টেড বাইকগুলো, এই বাইকগুলোতে একটা সার্টেন টাইম পর ফুয়েল ইনজেক্টরটা ক্লিন করা লাগে, বিকজ অফ আমাদের দেশের তেলের যে পরিস্থিতি, তাতে তেলে তো খুব মানে পিওর, আমরা 135 টাকা দিয়া 82-88 রনের অকটেন কিনি, অথচ বাইরের দেশে পেট্রোলের থেকে ভালো। আর অ্যাকচুয়ালি বাইরে অকটেন বলতে কোনো জিনিস নেই, পেট্রোলই যেটা সেটা আমাদের দেশের অকটেনের থেকে বেটার। 90-92, অনেক দেশে 94, পাশের দেশেই 95-96 রনের অকটেন পাওয়া যায়। সো আমরা 135 টাকা দিয়ে তারপরে যে ভেজাল জিনিস কিনা খাইতেছি, কিছু করার নেই, আমাদের দেশে পাওয়া যায় না, কি করার আছে। এরপর যে একটা টিপসের কথা বলবো, সেই টিপসটা একটু হাস্যকর যদিও, তারপরেও বলা উচিত, সেটা হলো কি যতটা সম্ভব ডাবল চালানো পরিহার করেন, মানে পিলিয়ন নিয়ে বাইক চালানোটা পরিহার করেন। এটা কেন বলতেছি, বাইকে একজন উঠলে যেরকম শক্তির প্রয়োজন হয়, দুজন উঠলে কিন্তু বাইকের শক্তিটা একটু বেশি লাগে, যার ফলে একটু হইলেও তেল বেশি খায়। আমি নর্মাল একটা উদাহরণ দিই, যেমন আমার ওজন 70 কেজি,
এখন সেম বাইকটা যদি 90 কেজি ওজনের কোনো লোক চালায়, সে আমার থেকে কিছুটা হইলেও মাইলেজ কিন্তু কম পাবে। সেক্ষেত্রে যদি দুজন বসে, 70 কেজির দুজন মানে 140 কেজি, এতে কী হবে, বাইকের পাওয়ারের প্রয়োজন হবে বেশি। আর পাওয়ারের যখন প্রয়োজন হবে তখন তেল তো চুমুক দেওয়া খাবেই, এটাই স্বাভাবিক, এটাই নিয়ম। এই তো গেল। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হলো রেগুলার বাইক সার্ভিস। বাইকের রেগুলার সার্ভিস করাটা ইম্পর্টেন্ট বিকজ অফ আগের যুগে যে 2 স্ট্রোক বাইকগুলো ছিল সেগুলোতে অতটা যত্ন আত্মের প্রয়োজন ছিল না। বাট এখনকার এই যে 4 স্ট্রোক বাইকগুলো, এগুলো একটু যত্ন আত্মি লাগে বেশি, এগুলো একটু কেমন যেন একটু বেশি আবেগী, এদের আবেগ বেশি, এদের যত্ন আত্মির প্রয়োজন হয় বেশি। সো রেগুলার যদি আপনি সার্ভিস না করেন একটা নির্দিষ্ট টাইম পিরিয়ড শেষে, তাহলে দেখা যায় কি যে এইসব বাইকে একটু প্রবলেম দেখা দেয়, পারফরমেন্সের ঘাটতি হয়, ফুয়েল বেশি খায়, বিভিন্ন ধরনের নসলা কি যেন কয় এটারে, ওই গার্লফ্রেন্ড আছে না, টক্সিক গার্লফ্রেন্ড। আরপিএম মেনটেন বাদে আজকে মাইলেজ বাড়ানো নিয়ে যে কটা কথা আমি বললাম সবগুলাই টোটালি সার্ভিসের সাথে জড়িত। ধরেন যদি আপনি সার্ভিসে যান তাহলে সেক্ষেত্রে আপনার টায়ার প্রেশার অটোমেটিক চেক হয়ে যায়, সার্ভিস সেন্টার থেকে করে দেয়। তারপর যে ফিল্টারগুলো আছে, এয়ার ফিল্টার, অয়েল ফিল্টার, এরপর ট্যাঙ্কের ভিতরে যে ফুয়েল পাম্প ফিল্টার আছে সেটা, অনেক মাস্টার সার্ভিসে এফআই ক্লিনিংয়ের অপশন থাকে। টুকটাক যে জিনিসপত্রগুলা সবগুলাই কিন্তু একটা সার্ভিসের ভিতরে আপনার হয়ে যায়। সো আরপিএম মেনটেন বাদে যেই পয়েন্টগুলো আমি বললাম সেগুলো টোটালি সার্ভিসের সাথে রিলেটেড। সো এই গেল মোটামুটি বাইকের মাইলেজ বাড়ানোর কিছু শর্টকাট টেকনিক। মাইলেজ টোটালি নির্ভর করে রাইডিং স্টাইলের উপরে, প্লাস হলো আপনি বাইক কীভাবে মেনটেন করতেছেন তার উপরে। বাইকের যত্ন যদি না নেন আর খাড়া টান যদি বন্ধ না করেন তাহলে আসলে মাইলেজ যতই বলি, যত কিছুই করি, মাইলেজ অ্যাকচুয়ালি আপনি মানে বেশি পাবেন না। আমি দেখছি এমনও লোক আছে জিএসএক্সের মতো বাইকে 45 মাইলেজ পায়। রাইডিং স্টাইলটা চেঞ্জ করেন, অ্যাপাচির খাড়া টান বন্ধ করেন, বাইকের যত্ন নেন, বাইককে ভালোবাসেন। বাইক যখন রাগ করে ওরে গিফট দেন, ওকে আদর করেন। ও যদি অসুস্থ হয় ওরে ডাক্তারের কাছে টাইমলি নিয়ে যান, বাইক আপনার কথা শুনবে। বাইকরে ভালোবাসেন, বাইকও আপনারা ভালোবাসবে। সো এই গেল আজকের কাহিনী, সামনে জ্যাম, ব্লগ শেষ করা লাগবে। সো দ্যাটস অল ফর টুডে। দেখা হচ্ছে সামনের ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চাও আজকে 2 হাত দিয়ে করতে পারলাম না।